तो आमी यार आगर क्लासत आलोचना करिसिलो केटामान इंटरेक्शन सम्पर्के माने पपुलेशन इंटरेक्शन सम्पर्के तारे भितरत आमी अलरेडी आलोचना करिसो म्यूचुअलिज्म पैरासाइटिज्म आरो एटा आसिल प्रिडेशन। तो म्यूचुअलिज्म एनेकुवा एटा इंटरेक्शन जो आमी देखा पाइछो जे बोथ द स्पीसीज और द बोथ द ऑर्गेनिजम्स आर बेनिफिटेड और पैरासाइटिज्म जितो आसिल वन ऑर्गेनिज्म और वन स्पीसीज इज हार्म एंड अनदर स्पीसीज इज गेट बेनिफिटेड और जितो प्रिडेशन आसिल तो प्रिडेशन एक धरणर इंटरेक्शन एटो तो एटा बेनिफिट है और एटा हार्म है क्षतिग्रस्त है। किंतु आमि एटो आलोचना करिसिलो जे पैरासाइटिज्म एंड प्रिडेशन एटो सिमिलर काइंड अफ इंटरेक्शन जदिओ है किंतु इयार माजत अलप हलो डिफारेन्स आसे। हे डिफारेन्स किनि आसिल एटोए जे इन केस अफ प्रिडेशन द प्रिडेटर इट कंज्यूम्स और किल द प्रे किंतु पैरासाइटिज्म क्षेत्र ये पैरासाइटे केतियाओ डायरेक्टली होस्टक केतियाओ किल नकरे बा कम्प्लीटली कंज्यूम नकरे जास्ट होस्टर पर ये फूड मेटेरियल अबटेन करे। तो आज आम एटा इंटरेक्शन सम्पर्के आलोचना करिम एटो कोवा हय कम्पिटिशन। सो कम्पिटिशन एनेकुवा एटा इंटरेक्शन जो बोथ द ऑर्गेनिज्म बा दुटा स्पीसीजे एफेक्टेड हय बा प्रभावित हय एटाय आंतर द्वारा प्रभावित हय। तो जार कारणे कम्पिटिशन आमी इयार क्षेत्रत दुटाय आमी नेगेटिव साइन दिम कारण दुटाय नेगेटिव साइन दियार एटाय कारण जे इन केस अफ कम्पिटिशन सो बोथ द ऑर्गेनिजम्स और बोथ द स्पीसीज आर एफेक्टेड बाय ईच अदर। सो ए कारणे आमी इयाते दुटा आमी नेगेटिव साइन दिलो आरो एटो कोवा हय कम्पिटिशन। कम्पिटिशन सो कम्पिटिशन केतिया हय कम्पिटिशन माने कम्पीट करा बा प्रतियोगिता करा। तो इन केस अफ इकोलजी बा एनवायरनमेंट इयाते कम्पिटिशन माने हल जे जिकोनो सेम स्पीसीजर दुटा ऑर्गेनिज्म बा दुटा इंडिविजुअल बा धर धरि लोक जे बेलेग बेलेग स्पीसीजर दुटा दुबित इंडिविजुअल माजत जदि सेम रिसोर्स लई जदि कम्पीट हय तेनहले आमि एई एक्टिविटीज आमि कम्पिटिशन बुलि कौं। सो कम्पिटिशन इन केस अफ इकोलजी जे कम्पीट्स यू नो कम्पिटिशन अकार्स एमंग दि टू इंडिविजुअल्स अफ सेम स्पीसीज और इट मे बी इंडिविजुअल्स अफ दि डिफरेन्ट स्पीसीज फर दि सेम लिमिटेड रिसोर्स एक धरणर लिमिटेड रिसोर्सर कारण जेतिया दुटा ऑर्गेनिज्म बा दुटा स्पीसीजे एटाय आंतर लगत कम्पीट करे आमि एटुके कम्पिटिशन बुलि कौं। तो इयाते रिसोर्स माने आमि कि बुझि पाओ इयाते रिसोर्स माने एटुके बुझा जे खाद्य बस्तु बा फूड मेटेरियल। सो कम्पिटिशन अकार्स कम्पिटिशन सो कम्पिटिशन अकार्स कम्पिटिशन अकार्स एमंग द इंडिविजुअल एमंग द इंडिविजुअल अफ सेम स्पीसीज और डिफरेन्ट स्पीसीज। सो आम एक कब पार जो कम्पिटिशन हल एट इंटर स्पेसिफिक और इंट्रा स्पेसिफिक एक्टिविटीज और इंटरेक्शन तेने कम्पिटिशन आम दूटा मानने पॉइंट लिख पारे विटुन सेम स्पीसीज और विटुन डिफरेन्ट स्पीसीज। किंतु ये कम्पिटिशन प्रतियोगिता किहर बाबे हय फर दि लिमिटेड रिसोर्स दैट इज द फूड मेटेरियल खाद्यर बाबे आरो जेतिया नेकि खाद्यर परिमाण खूब लिमिटेड थाके बा सीमित थाके तेतिया जे एकेटा प्रजातिर जीवर माजत बा एकेटा स्पीसीजर जीवर माजत बा बेलेग बेलेग स्पीसीजर जीवर माजत कम्पिटिशन हय। आरो कम्पिटिशन केतिया हबो
যেতিয়া খাদ্য বস্তুখিনি একেই হব লাগিব। যে দুবিধ প্ৰাণী বা এনিমেলস একে ধৰণৰ খাদ্য বস্তু খায় তেতিয়াহলে প্ৰতিযোগিতা হব। আৰু যেতিয়া এই খাদ্য বস্তু বা ৰিসোর্স বিলাক লিমিটেড হয় তেতিয়াহে কম্পিটিশন হয়। আৰু কম্পিটিশন একে স্পিসিজৰ ইন্ডিভিজুয়েলৰ মাজতো হব পাৰে বা ডিফৰেন্ট স্পিসিজৰ ইন্ডিভিজুয়েলৰ মাজতো হব পাৰে। আমি কেইটামান এক্সাম্পল লৈ ইয়াতে আলোচনা কৰিম। ফৰ এক্সাম্পল যেনেকুৱা চাউথ আমেরিকাত এবিধ চৰাই আছে, যেটো আমি পক্ষী জাতীয় স্পেসিজ আছে, যাক কোৱা হয় ফ্লেমিংগো। এটাক আমি সাউথ আমেরিকান ফ্লেমিংগো, সাউথ আমেরিকান ফ্লেমিংগো এন্ড লোকাল ফিশ ফর দি সেম রিসোর্স, ফর দি সেম রিসোর্স জু প্লাংটন, জু প্লাংটন। তেনেহলে আমি এক্সাম্পলত একটা এক্সাম্পল ললো যে সাউথ আমেরিকান ফ্লেমিংগো আর লোকেল ফিশ। এতিয়া এই দুটার আমি একচুয়ালি অর্থ কি, যে সাউথ আমেরিকাত এক ধরনের স্পেসিজ আছে যেটো আমার ইয়াতে যেনেকুয়া বগলি আছে, এনেকুয়া ভরিবিলাক দীঘল দীঘল একটা স্পেসিজ হয়, তো এই এইটুক সাউথ আমেরিকান ফ্লেমিংগো বলে কোয়া হয়। তো সাউথ আমেরিকান ফ্লেমিংগো যেটো আছে ইয়ার যেটো মেইন খাদ্যবস্তু বা ফুড মেটেরিয়াল এইটো হল যে পানিত থকা কিছুমান স্মল স্মল এনিমেলস যাক আমি জু প্লাংটন বলে কো। প্লাংটন মানে হল যে একুয়াটিক এনভায়রনমেন্টত থকা কিছুমান স্মল স্মল অর্গেনিজম, ইট মে বি এনিমেলস অর প্লান্টস। তো জু প্লাংটন মানে হল কিছুমান ক্ষুদ্র ক্ষুদ্র এনিমেলস। তো এই সাউথ আমেরিকান যেটো ফ্লেমিংগো আছে, এই সাউথ আমেরিকান ফ্লেমিংগোয়ে এই পানিত থকা এই স্মল স্মল এনিমেলস বিলাক খায়। তেনেহলে এই এই জু প্লাংটন, এই স্মল স্মল এনিমেলস বিলাকক জু প্লাংটন বলে কয়। তো এই জু প্লাংটনেই হল সাউথ আমেরিকান যেটো ফ্লেমিংগো আছে তার খাদ্য বস্তু। এতিয়া এই জু প্লাংটন বিলাক যত থাকে তাত আকো ডাঙর ডাঙর কিছুমান মাছ আছে যাক আমি লোকেল ফিশ বলে কইছো। তো এই ফিশবিলাক যে আছে এই ফিশবিলাকও এই একে ধরনের খাদ্য বস্তু খায়, জু প্লাংটন খায়। তেনেহলে ইয়াতে দেখা গল যে সাউথ আমেরিকান যেটো ফ্লেমিংগো ইয়ার খাদ্য আৰু তার যেটো লোকেল ফিশ তার খাদ্য একে। গতিকে এনেকুয়া ক্ষেত্রত কম্পিটিশন হব। যেনেকুয়া ধরা গরু ঘা খায়, গ্রেজিং এনিমেলস, ছাগলী এইটো যদিও বেলেগ স্পেসিস কিন্তু তার খাদ্য বস্তু একে, ইও ঘা খায়, ইও গ্রেজিং এনিমেলস। গতিকে ইয়াতে দেখা গল যে গরু আর ছাগলী যদিও দুটা বেলেগ বেলেগ স্পেসিস কিন্তু ইহতর খাদ্য বস্তু কিন্তু একে, প্রায় একে। হ্যাঁ, যদি এই গ্রেজ বা ঘাহর যদি মানে লিমিটেশন হয়, যদি আমার ইয়াতে যদি খুব অভাব হয় তেতিয়া গরু আর ছাগলের মাজে কম্পিটিশন হব পারে। তো ইয়াতো চা যে সাউথ আমেরিকান ফ্লেমিংও যেটো আছে এইটো একটা বেলেগ স্পেসিস, লোকেল ফিশ, ফিশ একটা বেলেগ স্পেসিস কিন্তু ইহতর খাদ্য বস্তু একে। কি আছে খাদ্য বস্তু? এই জু প্লাংটন। তো যদি এই জু প্লাংটন যদি খুব লিমিটেড হয় বা খুব কম সংখ্যক হয় তেতিয়াহলে এই সাউথ আমেরিকান ফ্লেমিংগো আর লোকেল ফিশের মাজত একটা কম্পিটিশন হব পারে। আর একটা এক্সাম্পল আমি আলোচনা করিম। এক্সাম্পল আমার এটা ওয়ান গল, আমি নেক্সট আর একটা এক্সাম্পল পড়িম। একটা আইল্যান্ড আছে গালাপাগোস আইল্যান্ড, গালাপাগোস দ্বীপপুঞ্জ, এইটো সাউথ আমেরিকাতে আছে। সাউথ আমেরিকার পৰা মোটামুটি 973 কিলোমিটার্স পশ্চিম ফালে, ইন ওয়েস্ট সাইড ফ্রম সাউথ আমেরিকান ওয়েস্টার্ন কোস্ট, মানে 973 কিলোমিটার্স ডিস্টেন্সত এটা আইল্যান্ড আছে যাক গালাপাগোস আইল্যান্ড বলে কয়। সো গালাপাগোস আইল্যান্ডত এক ধরনের টর্টোইজ বাস করে। টর্টোইজ মানে আমি যাক অসমীয়াত কওঁ দুরা বা কাস। আমার ইয়াতে এনে লোকেলিটি কিছুমান দুরা পাওয়া যায় বা কাস বা টর্টোইজ পাওয়া যায়, কিন্তু এই গালাপাগোস আইল্যান্ডর যেটো টর্টোইজ এটি হিউজ আকৃতির। তো এই গালাপাগোস আইল্যান্ডর যেটো হিউজ আকৃতির যেটো টর্টোইজ বাস করে তাক কোয়া হয় এবিংডন টর্টোইজ, এবিংডন
টর্টয়েস। সো এবিংডন টর্টয়েস এই গ্যালাপাগোস আইলেণ্ডত থকা গ্ৰাস বা ঘাঁহ খায়। এনে টর্টয়েস কিন্তু অমনিভোর্স এনিমেল, টর্টয়েস এনে বহুত বস্তু খায়। কিন্তু গ্যালাপাগোস আইলেণ্ডৰ যিবিলাক টর্টয়েস আছে, যাক আমি এবিংডন টর্টয়েস বুলি কওঁ, ইহঁতে কিন্তু গ্ৰাস খায়, ঘাঁহ খায়। এতিয়া কথা হল, এই গ্যালাপাগোস আইলেণ্ডত যদি আমি বেলেগ আৰু এটা স্পেসিস তাতে এৰি দিওঁ যি ঘাঁহ খায়, সাপোজ গোট বা ছাগলী, এতিয়া সাপোজ ধৰি লোৱা যে আমি যদি গ্যালাপাগোস আইলেণ্ডত আমি ছাগলী এৰি দিওঁ, তেনেহলে কি হ'ব? ছাগলীবিলাকে বেছি পৰিমাণে ঘাঁহ খাব, আৰু লাহে লাহে কি হ'ব, টর্টয়েস যিটো আছে দূৰা, ই খুব শ্লো এনিমেল, ই খুব লেজি বা খুব লাহে লাহে কাম কৰে। ই খাদ্য বস্তু যে খাব এইটোও লাহে লাহে খায়, কাৰণ ইয়াৰ যিটো একচুৱেলি লোকমোশন খুব শ্লোলি হয়। গতিকে ইয়াতে কি হ'ব, যে আমি এবিংডন টর্টয়েস আৰু গোট যদি একেলগে এৰি দিওঁ, তেনেহলে ছাগলীবিলাকে যিটো ফাষ্ট বা এক্টিভ এনিমেল, ইহঁতে খুব ফাষ্ট মানে ফাষ্টলি ইহঁতে ঘাঁহ খাব, আৰু লাহে লাহে কি হ'ব, টর্টয়েসবিলাকে ইয়াৰ খাদ্য বস্তু নাপাই টর্টয়েসৰ সংখ্যা দিনে দিনে কমি আহিব। সো এবিংডন টর্টয়েস এণ্ড গোটস ইন গ্যালাপাগোস আইলেণ্ড, ইন গ্যালাপাগোস আইলেণ্ড। তো এবিংডন টর্টয়েসের লগতে আমি যদি গোট বা ছাগলী এৰি দিওঁ, তেনেহলে ছাগলী খুব ফাস্ট বা এক্টিভ এনিমেল, ই বহুত ফাস্টলি ঘাঁহ খাব, আৰু এটা সময়ত এই এবিংডন টর্টয়েসবিলাকে তার খাদ্যবস্তু নাপাই ইহঁতৰ সংখ্যা দিনে দিনে কমিব ধৰিব। তেনেহলে আমি ইয়াতে কি বুজি পালো, ইয়াতে আমি কি বুজি পালো, যে এবিংডন টর্টয়েস যত আছিল গ্যালাপাগোস আইলেণ্ডত, সো এই গ্যালাপাগোস আইলেণ্ডত কিন্তু খাদ্যবস্তু বা রিসোর্স লিমিটেড না আছিল, হিউজ আছিল। কিন্তু ইয়াতে মেইন কথাটা হল যে আমি এটা যদি কম ফিটনেস বা কম এক্টিভ এনিমেল আৰু এটা যদি বেছি এক্টিভ এনিমেল যদি আমি একেলগে এৰি দিওঁ, তেনেহলে এটা লাহে লাহে মানে এটার সংখ্যা দিনে দিনে কমি আহে। কিয়? যে যিটো ফাস্ট এক্টিভ এনিমেল, ই এই ফুড মেটেৰিয়েল বা ৰিসোর্সবিলাক ই খুব দ্রুত গতিত ই মানে কনজিউম কৰিব। তো ইয়াৰ পৰা আমি বুজি পালো যে যিটোৱে খুব ফাস্ট বা এক্টিভ এনিমেল, ইয়ে কি কৰিব, যিটো লেছ এক্টিভ তাৰ সংখ্যা দিনে দিনে কমাই দিব। সো এইটোক কোৱা হয় গাউসিয়াস প্রিন্সিপাল অফ এক্সটিংশন অর এক্সক্লুশন অর এলিমিনেশন অফ দি লেস এক্টিভ এনিমেল। কিন্তু আমি যেটো প্রথম যেটো কন্ডিশন পাইছিল, প্রথম কন্ডিশনত সাউথ আমেরিকান ফ্লেমিং আর লোকেল ফিশ যেটো আছিল, হ্যাঁ এইটোর ক্ষেত্রত যদি লিমিটেড রিসোর্স হয়, যদি খাদ্যবস্তু যদি সংকটে দেখা দিয়ে, অভাব দেখা দিয়ে, তেনেহলে এই ফ্লেমিং আর লোকেল ফিশের মধ্যে কম্পিটিশন হব পারে। কিন্তু যেটো আমার সেকেন্ড কন্ডিশন এবিংডন টর্টয়েস আর গোট, ইয়াতে কিন্তু লিমিটেড রিসোর্স না আছিল, রিসোর্স হিউজ বা অ্যাভেলেবল আছিল। কিন্তু ইয়াতে মেইন কথাটা হল যে গোটস আর ভেরি ফাস্ট এক্টিভ এনিমেল, কিন্তু টর্টয়েসবিলাক খুব স্লো এনিমেল, যার কারণে কি হব, এটা সময়ত এই ছাগলীবিলাকে টর্টয়েসের সংখ্যা দিনে দিনে কমাই দিব, আর এইটুক কোয়া হয় গাউসিয়াস প্রিন্সিপাল অফ এক্সক্লুশন এক্সটিংশন অর এলিমিনেশন অফ দি লেস এক্টিভ এনিমেল। তেনহলে আমি এতিয়া লিখি লম এই গাউসর প্রিন্সিপালটো। সো আমি এতিয়া আলোচনা করিম গাউসিয়াস কম্পিটিটিভ এক্সক্লুশন অর এক্সটিংশন প্রিন্সিপাল। আমি অলপ আগতে আলোচনা করলো যে কম্পিটিশনের ক্ষেত্রত যদি দেখা যায় যে দুটা ক্লোজলি রিলেটেড স্পেসিস বা ডিফারেন্ট স্পেসিস যদি আমি একেলগে কোনো এঠাইত যদি এৰি দিওঁ, তেনেহলে যিটো ফাস্ট বা এক্টিভ এনিমেল, ই মানে ইয়াৰ কাৰণে লাহে লাহে যিটো লেছ এক্টিভ বা লেছ ফিটনেছ এনিমেল, তার সংখ্যা দিনে দিনে কমি যায়। অর্থাৎ আমি কব পাৰো যে দুটা সেম স্পেসিস হোক বা ডিফারেন্ট স্পেসিসের দুটা ইন্ডিভিজুয়াল যদি একেলগে কোনো এঠাইত থাকে, তেনেহলে এটাই আনটোর উপর বিশেষভাবে প্রভাব পেলায়, আর যার ফলত যেটা লেছ এক্টিভ তার সংখ্যা দিনে দিনে কমি যায়। সো দুটা বেলেগ বেলেগ স্পেসিস বা সিমিলার স্পেসিস একেলগে লং টাইম কেতিয়াও থাকিব নোৱাৰে যদি ইহঁত যদি ইহঁতৰ খাদ্যবস্তু একে হয়। তেনেহলে গাউসর কম্পিটিটিভ এক্সক্লুশন বা এক্সটেনশন প্রিন্সিপাল মতে, টু সিমিলার স্পেসিস হুইচ কম্পিট ফর দি সেম রিসোর্স
cannot coexist together for long time. Duta black black prajatir prani jar resource eke bazar khaddo bostu eke iote ketiao eke loge thakibo noare jodi eke loge thake tene hole etar sankha dine dine komi jabo ei karone ami iyate exclusion ba extinction boli ami kotha to likhiso tene hole iyar mote according to according to this principle two similar or different species which competes for which competes for same resource cannot coexist together mane hote eke loge ketiyo thakibo noare jodi duo bidore khaddo bostu ekai hoy cannot coexist together for long time jodi ami long time rakho tehole ki hobo etai antok lahe lahe eliminate kori dibo the active animal eliminate the less active animal So, it is a Gauss's competitive exclusion or extinction principle. Then, a principle mate, zikono duta individual, it is same species or hog but different species or hog. Zar mane resource same, but ekedhona khaddobus to khai, ihote zikono etahit, long time or karone ketia, ekeloge thakibo noare. Zodi thake long time. Tinehole zito more active, ie less active lahe lahe exclusion by eliminate koribo. So this is known as Gauss's competitive exclusion or extinction principle. Kintu jodi kono athait black black species aro thake aro black black species thake aro ihotor jodi khaddo bostu jodi black black hoy tinehole kintu ekhe loge thakibo pare jene ko dhara eta gos ase phalor gos তো এই ফলৰ গছত যদি চাৰিটা বা পাঁচটা যদি বাৰ্ডৰ যদি স্পেসিস তাতে বাস কৰে আৰু ইহতৰ যদি খাদ্যবস্তু যদি বেলেগ বেলেগ হয় সাপোজ ধৰি লোৱা কোনোবাই ফুলৰ নেকটাৰ বা মৌ খায় কোনো বাৰ্ড বা পক্ষী আছে ইহতে ফুলৰ পোলেন গ্ৰেইন খায় কিছুমানে আছে হয়তো মানে ফ্ৰুটখিনি খায় তেনেহলে আৰু কিছুমানে আছে হয়তো গছত থকা কিছুমান ইনসেক্টো খায় তেনেহলে যদি কোনো এঠাইত বাস কৰা ডিফৰেন্ট স্পেসিস বা সিমিলাৰ স্পেসিস যদি ইহতৰ খাদ্যবস্তু যদি বেলেগ বেলেগ হয় তেনেহলে কিন্তু ইহতে একেলগে থাকিব পাৰে কিন্তু যদি খাদ্যবস্তু যদি একেই হয় তেনেহলে কিন্তু ইহতৰ মাজত কম্পিটিশন হ'ব আৰু কম্পিটিশন হ'লে কি হ'ব যিটো লেছ এক্টিভ ইহতে লাহে লাহে এলিমিনেট হ'ব তো এইটো আমাৰ গল কম্পিটিশন তেনেহলে কম্পিটিশন এনেকুৱা এটা ইন্টাৰেকশ্যন যত বোথ দি অৰ্গেনিজমস অৰ বোথ দি স্পেসিস আৰ এফেক্টেড এই কাৰণে আমি দুটা নেগেটিভ সাইন দিছোঁ আৰু ইয়াতে আমি গাউসেস কম্পিটিটিভ এক্সক্লুশন প্ৰিন্সিপাল পালোঁ আৰু ইয়াৰ মতে যদি আমি দুটা সিমিলাৰ স্পেসিস বা ডিফাৰেন্ট স্পেসিস যদি একেলগে কোনো এঠাইত থাকে আৰু ইহঁতৰ যদি খাদ্যবস্তু বা ৰিসোর্স একেই হয় তেনেহলে ইহঁতৰ মাজত কম্পিটিশন হ'ব আৰু কম্পিটিশনৰ ফলত যিটো লেছ এক্টিভ এনিমেল ই লাহে লাহে এলিমিনেট হ'ব তো আমি নেক্সট আলোচনা করিম কমেন্সেলিজম আর এমেন্সেলিজম